ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আমার কাছে রয়েছে দুটি পার্টি বক্স বা পার্টি স্পিকার, আর সেটা ব্লুপুঙ্ক্টের তরফ থেকে। আজকে এই দুটি পার্টি স্পিকার বুম বক্সের আনবক্সিং এবং রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলা ভাষায়। নাম আমার সুমন, আর আমাদের এই পুরো টেক পরিবারের নামটা হলো গ্যাজেটস বাংলা, যেখানে আমরা যাবতীয় টেক সংক্রান্ত তথ্য এবং স্মার্টফোনের আনবক্সিং, রিভিউ, এরকম গ্যাজেটসের আনবক্সিং অ্যান্ড রিভিউ বাংলা ভাষায় আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাহলে চলুন সঙ্গে থাকুন। ব্লুপুঙ্ক্টের এটা অ্যাটমিক সিরিজের, যা বুমবক্স নামে বিখ্যাত, রিসেন্টলি লঞ্চ হয়েছে। আচ্ছা, একটা হলো অ্যাটমিক BB25 আর আরেকটা হলো অ্যাটমিক BB50। এটা হলো 50, এটা হলো 25। দুটির মধ্যে যেটা দাম বেশি সেটা হলো BB50 অ্যাটমিক, অর্থাৎ এর দামটা নিয়ার অ্যাবাউট 4999, আর যেটা BB25 তার দাম হলো 4000। তো 5000 দাম, ওখানে কিন্তু দারুণ দারুণ ফিচার্স রয়েছে। বাক্স খুলতে আমরা মেন ডিভাইস পাচ্ছি, তার সঙ্গে একটা ছোট্ট বাক্স, আর দুটি বক্সেই আমরা সেম কন্টেন্ট পাচ্ছি। তো প্রথমে একটা ইউজার ম্যানুয়াল পাচ্ছি, সঙ্গে একটা মাইক্রোফোন পাচ্ছি, আর তার সাথে একটা স্ট্র্যাপ পাচ্ছি BB25-এ। আর একই সাথে আমরা রিমোট কন্ট্রোল তো বললামই, বাট এখানে কোনো ব্যাটারি পাচ্ছি না, ওটা আলাদাভাবে আপনাকে কিনতে হবে। থাকছে একটা USB to Type-C ডেটা কেবল, যার মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন, আর একটা অক্স কেবল পাবেন, ওটার মাধ্যমে আপনারা ল্যাপটপ বা ডেস্কটপে আরাম করে ইউজ করতে পারবেন, সঙ্গে টিভি। যখনই আপনারা এই পার্টি স্পিকারগুলো কিনবেন ব্লুপুঙ্ক্টের, এখানে একটা কিউআর কোড থাকবে, আর এই কিউআর কোডটাকে অবশ্যই একবার স্ক্যান করে নেবেন। ওয়ারেন্টি, ইউজার ম্যানুয়াল এবং যাবতীয় তথ্য ওখানটায় ডাউনলোড করে নিতে পারবেন। ওয়েল, তো এটা একটা জার্মান বেসড ব্র্যান্ড, অর্থাৎ জার্মান টেকনোলজি অলওয়েজ বেটার। অ্যাটমিক BB25 এইটা, আর অ্যাটমিক BB50 এটা। আমার কিন্তু এটা দারুণভাবে পছন্দ, কারণ এর এলইডি স্ট্রিপের জন্য। হ্যাঁ, এতেও এলইডি স্ট্রিপ রয়েছে, বাট দুটোর দাম আলাদা, দুটোর ফিচার্স আলাদা। তো কোনটা দিয়ে আরম্ভ করব? আচ্ছা, প্রথমে আমরা BB25 দিয়ে 4000 টাকার অনুযায়ী এর বিল্ড কোয়ালিটি কিন্তু আমার খুব ভালো লেগেছে। বিল্ড কোয়ালিটিতে প্রথমেই IPX4 দেওয়া আছে, হালকা জলের ছিটে ফোটায় এটা কিছু হবে না। মানে আপনি সুইমিং পুলে হালকা করে কাটবেন সাঁতার, আর তার সঙ্গে বাজাবেন গিটার এই পার্টি স্পিকারে, আপনার কোনো খারাপ হবে না। আচ্ছা, যদি কোয়ালিটি বলি, তাহলে এখানে কিন্তু ABS প্লাস্টিক ইউজ করা হয়েছে, যেটা দারুণ এবং হেভি ডিউটি দিচ্ছে এবং খুব স্টার্ডি ফিল হচ্ছে। আর এটা কিন্তু একটু ভারীও আছে, তো হাতে হ্যান্ডেল করলে আপনার দারুণ লাগবে। এবং প্রিমিয়াম কাইন্ড অফ কোয়ালিটি সামনে আমরা পাচ্ছি। সামনে কিন্তু একটা মেটাল গ্রিল দেওয়া আছে এবং তার ডিজাইনও দারুণ লাগছে। ওপরে হালকা করে ব্লুপুঙ্ক্টের একটা লোগো, আর তার সাথে একটা দেখুন এলইডি স্ট্রিপ দেওয়া আছে। আর এই এলইডি স্ট্রিপকে আমরা চেঞ্জ করতে পারবো উইথ রিমোট অ্যান্ড উইদাউট রিমোট, কারণ এর সাইডে আমরা কিছু বাটনস পাচ্ছি। ওকে, বাটনসগুলো একবার দেখে নিই। তো এই যে এর রাইট সাইডে আমরা এখানে বাটনস পাচ্ছি, আর এই বাটনগুলোতে আমরা পাওয়ার অন অফ, প্লে, নেক্সট অ্যান্ড পজ করতে পারবো, প্রিভিয়াস করতে পারবো, প্লাস মাইনাস ভলিউম করতে পারবো, এবং ইকুইলাইজার মোডও এখানে রয়েছে। ব্রাইটনেসকে ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ করতে পারবো, মোড অর্থাৎ এলইডি স্ট্রিপের মোডকে চেঞ্জ করতে পারবো, এবং মাইক্রোফোন এবং ব্লুটুথ স্পিকারে এবং FM-এ মোডেও আমরা এখানটায় আনতে পারবো। ওয়েল, এর কানেক্টিভিটি নিয়ে যদি বলি, সব কানেক্টিভিটি এতে দেওয়া আছে। ওকে, তো আমরা যদি একদম পিছনে যাই, এইখানটায় আমাদের বেশ কয়েকটা পোর্ট দেওয়া আছে। প্রথমে মাইকের পোর্ট। ওকে, BB25-এ কিন্তু আমরা পাচ্ছি ওয়্যার্ড মাইক, আর BB50-তে পাচ্ছি ওয়্যারলেস মাইক। এটা কিন্তু একটু দেখে নেবেন। তো তারপর আমরা এখানটায় চার্জিং পোর্ট পাচ্ছি Type-C, তারপর অক্স পোর্ট পাচ্ছি, একটা USB পোর্ট পাচ্ছি, যার মাধ্যমে আপনি পেন ড্রাইভও ইউজ করতে পারবেন, আর একটা TF পোর্ট পাচ্ছি, অর্থাৎ TFT কার্ড বা মাইক্রো SD কার্ড আমরা এটাই ইউজ করতে পারবো। ওয়েল, এখানে দেখুন একটা হ্যান্ডেলও দেওয়া আছে, আর এর যে অ্যাকসেন্টটা অরেঞ্জ কালারে, গ্রিপ কিন্তু দারুণ আসছে। ওয়েল, এত কিছু তো হয়ে গেল, এইবার এর ভেতরে আছে কি? হ্যাঁ, সামনের দিকে দুটো 3 ইঞ্চির ড্রাইভার দেওয়া আছে, আর তার আউটপুট অসাধারণ, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একই সাথে এখানটায় আমরা
3000 mAh ব্যাটারি পাচ্ছি। তো কোম্পানি ক্লেম করছে মোটামুটি 12 থেকে 15 ঘন্টা এটা ব্যাটারি ব্যাকআপ দেবে ননস্টপ যদি 50% ভলিউমে চালায়। আমি তো চালিয়েছি, আমার 10 থেকে 11 ঘন্টা এখানটা দিয়েছে এর যে ব্যাটারি ব্যাকআপ। তো এবারে একটু সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি বলি, সাউন্ড কোয়ালিটি কিন্তু ডেফিনেটলি ভালো। বেস যারা পছন্দ করেন তাদের জন্য খুবই এটা একটা দারুণ জিনিস হবে। এবং বেসের সাথে সাথে ট্রেবল একদম অ্যাডজাস্টেড এবং একই সাথে লো, মিড অ্যান্ড হাই প্রত্যেকটা জিনিসে আমরা এনজয় করছি এর সাউন্ড কোয়ালিটি। তবে একটু হাই ভলিউমে একটু ক্র্যাক করছে, একটু কম হাই ভলিউমে বাজাবেন এবং হেভি বেসগুলো দারুণ লাগছে। তো এক কথায় এর কোয়ালিটি আপনার ভালো লাগবে। ওয়েল, এটা তো হয়ে গেল এটার ব্যাপার। এবার আমরা চলে যাই হালকা করে এর বড় ভাইয়ের কাছে। ওয়েল, এখানটায় যদি আমরা এর বিল্ড কোয়ালিটি নিয়ে বলি তাহলে দেখুন সামনে রয়েছে একটা মেটাল গ্রিল আর পেছনেও কিন্তু একইভাবে মেটাল গ্রিল রয়েছে। তো এর জন্য এর কোয়ালিটি অবশ্যই আমাদের বেটার লেগেছে। সাথে এখানটায় দেখুন এবিএস প্লাস্টিক এখানেও ইউজ করা হয়েছে এবং এর এবিএস প্লাস্টিক আগেরটার থেকে আর একটু স্টার্ডি মনে হবে আর একটু হালকাও আছে। পরে একটা ওভাল কাইন্ড অফ শেপে একটা হ্যান্ডেল পাচ্ছি যেটা আপনি হালকা করে বেশ পার্টি করতে পারবেন। ওহো, তো এবার এখানটায় আমরা বেশ কিছু বাটনসও পাচ্ছি ওপরে। তো এই বাটনসগুলো আপনি একই জিনিস করতে পারবেন, অর্থাৎ ভলিউম ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ করতে পারবেন। যে কোনো সং শুনছেন সেটাকে নেক্সট অ্যান্ড প্রিভিয়াস করতে পারবেন, বিভিন্ন মোডে যেতে পারবেন, অক্স মোড বা ব্লুটুথ মোড বা এফএম মোডে যেতে পারবেন, একইভাবে মাইক মোডেও যেতে পারবেন। আর এখানটায় আমরা ব্রাইটনেস যে এলইডি স্ট্রিপ তাকে কন্ট্রোল করতে পারবো এবং বিভিন্ন মোডে চেঞ্জ করতে পারবো। লাইক এই একটা কন্ট্রোল দেখছেন, এই দেখুন আরেকটা ডিজাইন, এই দেখুন আরেকটা ডিজাইন, এই দেখুন আরেকটা ডিজাইন। তো এইরকম ডিজাইনগুলো আমরা আগেরটাতেও BB25-এও করতে পারবো। আর এখানটা একটা এক্সট্রা ফিচার্স দেওয়া আছে, সেটা হলো ব্যাস মোড, অর্থাৎ এটাকে যদি আপনি প্রেস করেন তাহলে সাউন্ড কোয়ালিটি আর একটু এনহ্যান্স হয়ে যাবে, বেস কোয়ালিটি আরও বুম বুম ডিপ ডিপ দেবে। এবং এখানে আরেকটা ফিচার্স অ্যাড করা হয়েছে, সেটা হলো TWS মোড, অর্থাৎ সেইটাকে অন করলে আপনি TWS-এ এর মিউজিক এনজয় করতে পারবেন। আচ্ছা, এইগুলো তো হয়ে গেল এর কোয়ালিটি সংক্রান্ত ব্যাপার। এবার পিছনে যদি যাই, পিছনে হালকা করে এখানে লাগানো আছে আর এই পোর্টটাকে আপনাকে হালকা করে খুলতে হবে, সেখানেও আমরা একই কানেক্টিভিটি পেয়ে যাচ্ছি। আচ্ছা, সামনে রয়েছে এর 3 ইঞ্চি করে দুটি ড্রাইভার এবং তার সাইডে ভাই এলইডি স্ট্রিপ, অসাধারণ লাগছে। তো এখানে এক্সট্রা কি দেওয়া আছে? এক্সট্রা এই দেখুন সাইডে দেখছেন দুটো RGB স্ট্রিপ দেওয়া আছে, এটাও চেঞ্জ হবে। আর 2 ইঞ্চি করে দুটো প্যাসিভ রেডিয়েটার্স পাচ্ছি, যার জন্য বুম বুম সাউন্ডটা আরও দারুণ লেভেলে হবে। তো ওয়েল, এখানে আমরা 4500 mAh ব্যাটারি পাচ্ছি, যার জন্য ব্যাটারি ব্যাকআপ আরও দারুণ হবে। তো ওয়েল, সব মিলিয়ে আমাদের কিন্তু দারুণ লেগেছে। আর আমি যদি আপনাদের বলি আপনারা কোনটা নেবেন, আমি বলবো এইটা নেবেন, কারণ এর ফিচার্স অসাধারণ অসাধারণ অসাধারণ, পার্টিকে করবে দারুণ। আমার ডেসক্রিপশনে বাই লিঙ্ক রইল, আপনারা ইচ্ছা করলে কিনতে পারেন। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? এরকম ধরনের আরও আপকামিং দারুণ দারুণ ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতন বিদায়, নমস্কার।